ডেলো পার্কের আসল মানে খাসিয়াত হচ্ছে গুড মর্নিং ফ্রম কালিম্পং। আজকে হচ্ছে 13th অগস্ট সানডে, আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এখন একটু সামান্য বৃষ্টিটা কমেছে, বাট সেই সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে। পাহাড়ে কিন্তু বৃষ্টিটা মানে খুব কমন। তো যাই হোক, আজকে তো আমাদের লোকাল সাইট সিইংয়ের প্ল্যান আছে। দেখা যাক, বৃষ্টি মাথাতেই ছাতা নিয়ে আর কি সাইট সিইং করবো। এখন আপাতত বাইরের ভিউটা কীরকম তোমাদের দেখাচ্ছি। পুরো মেঘ চারপাশে। 9:55, এবার ফাইনালি বেরোচ্ছি সাইট সিইংয়ের জন্য। তো চলো স্টার্ট করি। এই যে ফার্স্ট স্পট বর্ষায় দেখতে এসেছি, এটা একটা বৌদ্ধ মন্দির। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মাথাতেই ফার্স্ট স্পট দেখছি, একটা বৌদ্ধ মন্দির। এবার এই মনাস্ট্রিটা দেখতে আমরা ঢুকবো। এটা বেসিক্যালি একটা ভিউ পয়েন্ট, বাইরে থেকে দেখাচ্ছি। গুরু পদ্মা সম্ভবা ভিউ পয়েন্ট। এইটা হচ্ছে পেছনে মনাস্ট্রিটা, যেটা বন্ধ। শ্রী হনুমান পার্কে এসছি এবার আমরা। এটা আমাদের নেক্সট স্পট। হনুমান টক দেখতে যাচ্ছি। এই পাশ দিয়ে যাব না এ পাশ দিয়ে যাব বুঝতে পারছি না। এইটা হচ্ছে হনুমান টক। পাহাড়ি জায়গায় কিন্তু হনুমান টক খুব ফেমাস একটা টুরিস্ট স্পট হয়, সব জায়গাতেই আছে। দেখো চারপাশটা। এটা হচ্ছে রাম সীতার মন্দির। এই যে রাম সীতা লক্ষ্মণ। আর এইখানে আছে হচ্ছেন গণেশজি। ওখানটা দিয়ে আমরা নামলাম, আর এপাশ দিয়ে আসলে পরে একটা মন্দির আছে। এখান থেকে ডিরেক্টলি আসা যায় বা এখান দিয়েও আসা যায়। এসে এই যে এখানে হচ্ছে গণেশজির মূর্তি, এইখানে হচ্ছে ভোলে বাবা, আর এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। মা দুর্গার মন্দিরের এপাশেই আছে হচ্ছে ভোলেনাথ বাবার মন্দির, শিব ঠাকুরের। আছি কালিম্পং সায়েন্স সিটিতে, কালিম্পং সায়েন্স সেন্টার। এখানে এটা মানডে ক্লোজ থাকে, তাই যারা আসবে তারা মানডে এসো না। কিন্তু যা সুন্দর না এখানকার ভিউটা, দেখো। আগে ভেতরে যাই সায়েন্স সেন্টারে, তারপরে এই দিকটাতে যাব। কালিম্পং সায়েন্স সেন্টার। मेगावाट विद्युत क्षमता वाले दावित भारी पानी रिएक्टर का ओके 3D शो देखते এসেছি আমরা। হলোগ্রাম দেখো। হয়ে গেছে সায়েন্স সিটি দেখা, মানে সায়েন্স সেন্টার যেটা। এবার হচ্ছে এই সায়েন্স সেন্টারের সাথে লাগোয়া একটা পার্ক আছে। সায়েন্স সিটির লাগোয়া পার্কটা কুয়াশায় পুরো ভর্তি, বাট দিস ইজ নাইস। দ্য জুরাসিক ওয়ার্ল্ড দেখো। ডেলো পার্ক। ডেলোতে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। ডেলোতে 20 টাকা প্রতি জন টিকিট লাগবে। এটা হচ্ছে ডেলো পাহাড়ের রেসিডেন্সিয়ালটা। এটা রেস্টুরেন্ট,
রেস্টুরেন্টের ভেতরে। বাইরে থেকে আসলে চা কফি পাওয়া যাবে, বাট অন্য কিছু আর পাওয়া যাবে না। দেখো এখান দিয়ে ভিউটা অনেক ব্লার হয়ে গেছে, কারণ চারপাশে কুয়াশা, মেঘ। এবার আশা করি আই লাভ কালিম্পং লেখা জায়গাটা পাবো। ডেলো পার্কের আসল মানে খাসিয়াত হচ্ছে চারপাশে গাছপালা আর তার মাঝখান দিয়ে রাস্তা করা। এই ভেতরে আমি দেখালাম তখন থাকারও ব্যবস্থা আছে, তবে ওটাতে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট, তো ওটা অনলাইনে বুক করতে হয়। ওপরটা ঘোরা হয়ে গেছে, এবার নিচে নামছি। নিচে দেখি ওখানে কোথায় আই লাভ কালিম্পং আছে, সেটা দেখতে হবে। ফাইনালি পাওয়া গেছে আই লাভ কালিম্পংকে, কিন্তু প্রচন্ড বৃষ্টি, ভিজিবিলিটি পুরো ব্লার হয়ে গেছে। টাইম হয়েছে এখন 1:15। এবার ডেলো থেকে বেরিয়ে যাচ্ছি। প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। হয়েছে দুটো, মর্গান হাউসের কাছেই গ্রিন গ্যালে, এখানে এসছি একটু লাঞ্চ করতে। করে নিয়েছি লাঞ্চ। এবার একটু মর্গান হাউসের সামনে যাব, তারপরে বেশ কিছু আরও দুটো আছে, একটা মনাস্ট্রি আর একটা পাইন ভিউ নার্সারি দেখে তারপরে ফাইনালি হোটেলে। এত বৃষ্টিতে কোনোদিন এর আগে ঘুরিনি। বৃষ্টির মধ্যে এক হোটেল থেকে আরেক হোটেলে গেছি, এরকম হয়েছে, বাট এরকম লোকাল সাইট সিইং করা ফার্স্ট টাইম। এইটা হচ্ছে মর্গান হাউস। এখানে যারা ভেতরে থাকে একমাত্র তারাই হচ্ছে ভেতরে ঢুকতে পারে। যেহেতু আমরা ট্যুরিস্ট আর ভেতরে থাকছি না, তো আমাদের এই বাইরে থেকেই দেখতে হবে মর্গান হাউসকে। মর্গান হাউসের উল্টো দিকেই আছে হচ্ছে এই গলফ কোর্টটা, এখানে বাইরে থেকেই দেখতে হবে। এটা হচ্ছে গলফ কোর্ট। এরা হচ্ছে দূরপিন মনাস্ট্রি, যেটা এখন বন্ধ আছে। দেখো মনাস্ট্রির আশপাশটা, এটাও তালা দেওয়া আছে। Let the rain wash us now and fall softly on the ground. Let our hearts be open wide and bear the tears that আজকে লাস্ট স্পট পাইন ভিউ নার্সারি, এটাকে ক্যাকটাসের নার্সারিও বলে। চলো, टिकट कितने का? ये 20 का 20 টাকা और ये 30 करके गाड़ी पार्किंग। সব সুন্দর সুন্দর ফুল হয়ে আছে। দেখো কি সুন্দর অর্কিড গুলো। ভেতরে মোমো, টি এসব সব পাওয়া যাচ্ছে। এখানে বসার জায়গা মতনও করা আছে। 3:20 মতন বাজে, এখন হোটেল রুমে ঢুকে যাচ্ছি। হয়ে গেছে আমাদের আজকে লোকাল সাইট সিইং, কিন্তু এই কি প্রচন্ড বৃষ্টির মধ্যে সাইট সিইং করেছি।